Hey everyone, welcome to Cook and Twist. গরম তো অনেক পড়েছে, তার উপরে আবার চলছে রমজান মাস। ইফতারের টেবিলে তো শরবত থাকেই, তারপরেও যদি কিছু রিফ্রেশিং ড্রিঙ্কস থাকে তাহলে সারাদিন রোজা রেখেও ক্লান্তি কিছুটা হলেও লাঘব হয়। তাই আজকে আমি 3 রকম শরবত তৈরি করছি, আশা করি আপনারা উপকৃত হবেন। তো চলুন শরবতগুলো বানিয়ে নেই। প্রথমে তৈরি করছি বেলের শরবত। এর জন্য আমি একটি পাকা বেল মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি। একটি চামচ দিয়ে এখন বেলগুলো তুলে নিচ্ছি। খুবই উপকারী একটি ফল এই বেল, তাই খুব ভালোভাবে বেলগুলো তুলে নেবেন। এখন এর মধ্যে 1 গ্লাস পানি দিয়ে দিচ্ছি। এরপর হাত দিয়ে বেলগুলোর সাথে পানি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর একটু পানি লাগবে, তাই আমি আরো একটু পানি দিয়ে দিলাম। এরপর আবারও গুলে নিচ্ছি। এরপর এর মধ্য থেকে যতটুকু সম্ভব আঁশগুলো বের করে নিচ্ছি। পুরোপুরি না হলেও সমস্যা নেই, কারণ এগুলোকে ছাঁকনির সাহায্যে আবারও ছেঁকে নিব। এখন ব্লেন্ডারের জাগের মধ্যে আমি বেলের পাল্পগুলো ছেঁকে নিচ্ছি, কারণ এগুলোকে আমি ব্লেন্ড করে নিব যেন দ্রুত চিনি মিশে যায়। তবে আপনারা এটাকে ব্লেন্ড না করে হাত অথবা চামচ দিয়েও গুলে নিতে পারেন। আমার এই পরিমাণ পাল্প হয়েছে। এখন এর মধ্যে চিনি দিচ্ছি 1/2 কাপ, আর পানি দিচ্ছি 2 গ্লাস। এখন এটাকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি। এখন গ্লাসে ঢেলে নিচ্ছি। আর শরবত আপনারা যে পরিমাণ ঘনত্ব রাখতে চান তা বুঝে পানি দিবেন। আর বেলের শরবত কিন্তু একটু ঘনই খাওয়া হয়। তো তৈরি হয়ে গেল খুবই উপকারী বেলের শরবত। এরপর এখন তৈরি করছি আনারসের জুস। এর জন্য ব্লেন্ডারে নিয়ে নিলাম ছোট পিস করে কেটে নেওয়া একটি আনারস। এর মধ্যে দিচ্ছি 1/2 কাপ পানি, 1/4 কাপ চিনি, 1/4 চা চামচ বিট লবণ, আর 1/4 চা চামচ নরমাল লবণ। এখন ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি। এখন সার্ভ করে দিচ্ছি। আমি এটাকেও কিন্তু ছেঁকে নিয়েছিলাম।
তো তৈরি হয়ে গেল আনারসের জুস। সবশেষে তৈরি করছি কাঁচা আমের শরবত। এর জন্য ব্লেন্ডারের জাগে নিয়ে নিলাম ছোট সাইজের একটি কাঁচা আম। আমি 1 গ্লাস পরিমাণ তৈরি করছি, তাই ছোট সাইজের আম নিলাম। এখন 1/4 চা চামচ বিট লবণ আর দিচ্ছি 1/4 চা চামচ নর্মাল লবণ। আরও দিচ্ছি 2 টেবিল চামচ চিনি আর কয়েকটি পুদিনা পাতা। সবশেষে পানি দিয়ে দিলাম 1 গ্লাস। এখন ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি। এবং সার্ভ করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল কাঁচা আমের শরবত। এখন এই 3টি শরবতের মধ্যে কিছু আইস কিউব দিয়ে সার্ভ করে দিচ্ছি। তো তৈরি করে ফেললাম খুবই রিফ্রেশিং এবং উপকারী 3টি খুব মজার ড্রিঙ্কস। আপনারাও বাসায় খুব বেশি বেশি করে এই শরবতগুলো খাওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে বেলের শরবত, এবং বাচ্চাদেরও খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ বেল পাকস্থলীর জন্য খুবই উপকারী একটি ফল। আজকে এই পর্যন্তই। আশা করি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।